যদি যদি কাক ডাকা ভরে কখনো মাথা নত করে নিখোঁজ সংবাদের শিরোনাম হই, আমাকে খুঁজো না, আমাকে খুঁজো না, কারণ আমি নিষ্পেষিত বোবা কান্নায় আর্তনাদে স্বইচ্ছায় অভিমানী হয়েছি। আমাকে কেন খুঁজবে, কেন? তোমাদের ইট পাথরের অভিনয়ের রঙ্গলীলায় আমি বড্ড অবহেলিত, আজন্ম পাপের অভিশাপ। অবনীর মানবগুলো বড্ড স্বার্থপর, দিল হৃদয় মন বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। জাগতিক সংসারে আমাকে বোঝার মতো কেউ নেই। মাঠের সবুজ দুর্বা ঘাস, নদীর শান্ত মৃদুল ঢেউ, পাখির সুমধুর হইচই, জোড়া শালিকের আড্ডা, ধানের শীষে পাগলা হাওয়া দোলানো দৃশ্য, ডাহুক ডাহুকির আলিঙ্গন, গাংচিলের উড়ন্ত সাদা পাখির ডাক, শিশু মাছের উকি ঝুঁকি হঠাৎ সাদৃশ্য, মাঝিমাল্লায় পাল তোলা নৌকা, ভেসে যাওয়া কচুরিপানা ফুল, শামুকের ধীর গতি স্পন্দন, ঝিঝিপোকার সুর ছন্দের ছায়া ছন্দে আমি মোহযুদ্ধ মিতালি হব। মনে পড়লে ওখানেই খুঁজো, তোমাদের পৃথিবীতে আর না। অভিমান বিলাসী হয়ে কোনো দূর দূরান্তে কাব্যকুঠুরিতে মালাকুল মৌতকে স্বাচ্ছন্দ্যে নিমন্ত্রণ দেব, তবু ভয়ঙ্কর স্বার্থের পৃথিবীতে আর না, তবু ভয়ঙ্কর স্বার্থের পৃথিবীতে আর না, আর না।